আমাদের এসি রয়েছে তিনটা সাইজের, 1 টন, 1.5 টন, 2 টন, তিনটাই আমরা ডিসপ্লে রেখেছি। 1 টন আছে, 1.5 টন আছে, 2 টন আছে। 100% লাভ ইন্দোনেশিয়ান কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, টোটাল কোয়ালিটিটা ব্যবহার করা হচ্ছে ইন্দোনেশিয়ার। এরপরে পাচ্ছেন টার্বো কুল। টার্বো কুল মানে হচ্ছে খুব দ্রুততার সাথে যেটা কুল করে, খুব কম সময়ের মধ্যে। হেলথ ইওনাইজার। হেলথ ইওনাইজার বলতে অনেক সময় দেখা গেছে আমরা অনেকের আছে আপনার অ্যালার্জির প্রবলেম থাকে বা আপনার এসিতে থাকলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো হেলথ ইওনাইজার বলতে যেমনই হোক আপনার এটা স্বাস্থ্যের ওরকম কোনো ক্ষতি করবে না। এই কম্প্রেসারটা আউটডোরের 5 বছর হচ্ছে গ্যারান্টি পাবেন। 5 বছরের মধ্যে যদি আপনার কম্প্রেসারের কোনো প্রবলেম করে তাহলে সেটা আমরা চেঞ্জ করে দিব কম্প্রেসারটা। এরপর হচ্ছে 4D এয়ার ফ্লো। 4D এয়ার ফ্লো মানে হচ্ছে 4টা সাইড থেকেই বাতাসটাকে সে ছড়ায়। ভাই গরম তো এসে গেল, অনেকেই যে গরমে অতিষ্ঠ হয়ে যাবে, মানে আমরা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু ঠান্ডার জন্য এসি তো এখন খুব দরকার। হ্যাঁ, কি এসি নিব, কোথা থেকে নিব, এটা নিয়ে কিন্তু অনেকে টেনশন করে। আজকে কি দেখাবো আমরা মিয়াকো এসি নিয়ে কথা বলবো। আমাদের মিয়াকো এসি এসেছে গত বছর, এটা সব অবগত। এসি কিন্তু মিয়াকো আগে থেকে করেনি। মিয়াকো এসি করেছিল গতবার, আপনার ভিডিওর মাধ্যমে আমরা জানিয়েছি কাস্টমারদেরকে। আর এই বছর নিয়ে দ্বিতীয় বছর আমাদের শুরু। আলহামদুলিল্লাহ আমাদের গত বছরের ফিডব্যাক ভালো ছিল। নতুন হিসেবে আমরা ভালো রিভিউ পেয়েছি কাস্টমার থেকে, আলহামদুলিল্লাহ। আর আমরা গত বছরের গরম নিয়ে কিন্তু সবারই মোটামুটি অল্প কিছু হলেও ধারণা হয়েছে যে কেমন একটা এই সব প্রোডাক্ট নিয়ে হাহাকার যায়। আসলেই গত বছর কিন্তু গরম এমন পরিমাণে আমাদেরকে কষ্ট দিয়েছে যে চার্জার ফ্যানের জন্য সিরিয়াল ছিল। ঠিক, 10 টাকার চার্জার ফ্যান আমাদেরকে 20 টাকা দিয়ে কিনতে হয়েছে। এখন আমি কিনতে বাধ্য, আমার গরম লাগতেছে, আর দোকানদার প্রোডাক্ট দিতে পারতেছে না, দোকানদারও কিছু টাকা কামিয়ে নিচ্ছে। ঠিক, এটা কাউকে এককভাবে দোষারোপ করা যাবে না, কারণ আমি যেহেতু আগে কিনতে পারি নাই, তাহলে আমার প্রয়োজনের সময় কিনতে গেলে একটু বেশি দামে কিনতে হবে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটা মানতে হবে, কারণ এটা হয়ে যায় আসলে। যাই হোক, তো গরমের জন্য কয়েকটা গরম থেকে নিবারণের জন্য আমরা কয়েকটা পদ্ধতি অবলম্বন করি। কেউ চার্জার ফ্যান, কেউ আইপিএস, কেউ এয়ার কুলার। আর এসি তো অনেক উপরের লেভেলের একটা প্রোডাক্ট। আমরা আজকে এসি নিয়েই কথা বলবো। যাদের এসি নেওয়ার প্রয়োজন আছে বা এসি নেওয়ার সামর্থ্য আছেন বা এসি লাগানোর মতো জায়গা আছেন, তারা অবশ্যই এসি লাগাবেন। এই জন্য আমরা এসি নিয়ে আজকে কথা বলবো। যারা এসি নিতে যাচ্ছেন, মিয়াকোর এসিটা নতুন হিসেবে আলহামদুলিল্লাহ ভালো। আমরা বলবো মিয়াকোর এসিটা খারাপ না, আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে। আচ্ছা, আমরা একটু মিয়াকোর অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 6, 6 তলায়। এখন আমাদের আগে ছিল এ ব্লক, এখন আমরা আসছি ডি ব্লকে। ডি ব্লক ঠিক বাটার উল্টা পাশেই বড় আকারে একটা শোরুম নিয়ে, আগেরটা থেকে আরো বড় জায়গা, বড় স্পেস নিয়ে আলহামদুলিল্লাহ এখন আরো বড় হয়েছে মিয়াকোর শোরুমটা। বলতে গেলে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম এখন হচ্ছে বসুন্ধরা সিটির শোরুমটা মিয়াকোর। আচ্ছা, আমি একটু দেখায় দিতে চাই। হ্যাঁ, যদি আপনি শোরুমটা একটু দেখিয়ে দেন। পাশে হচ্ছে বাটার শোরুম, বাটার ঠিক উল্টা পাশে। বাইরে থেকে দেখাতে চান আমাদের শোরুমটা সাইনবোর্ড সহকারে দেখাতে পারেন। ওকে, আগে ছিল হচ্ছে এটা ঠিক পাশেই, আর এখন বাটার ঠিক উল্টা পাশে কিন্তু মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল। এই যে মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল, বাটার উল্টা পাশে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আমরা এসি নিয়ে কথা বলবো। এসি কত আমাদের এসি রয়েছে তিনটা সাইজের, 1 টন, 1.5 টন, 2 টন, তিনটাই আমরা ডিসপ্লে রেখেছি। 1 টন আছে, 1.5 টন আছে, 2 টন আছে। আর আমাদের মিয়াকোর এসির মধ্যে দুইটা ডিজাইন পাবেন। এটা হচ্ছে ডিজাইন, যেটা আমরা বলি লুক, যেটা একটা হচ্ছে মার্বেল লুক। মার্বেল লুকের বডিটা হচ্ছে এটা হচ্ছে মার্বেল লুক, মার্বেল বডি। আর এটা হচ্ছে হোয়াইট টার্বোকুল, যেটা সচরাচর আমরা অ্যাভেলেবল দেখি, ক্রিম কালার বলি বা হোয়াইট বলি। এটা হচ্ছে হোয়াইট কালার, আর ওগুলো হচ্ছে মার্বেল কালার বলা হয়। প্লাস্টিক বডিগুলো ফাইবারেরই হয় এসির মূলত, বাট এগুলোর কালারটার কথা বলা হচ্ছে এখানে। ওটা মার্বেল কালার, আর এগুলো হচ্ছে গিয়ে আপনার হোয়াইট কালারের মধ্যে। আপনি যেটা ইনভার্টার সহকারে এসির আমাদের দুইটা রকমের আছে, একটা হচ্ছে ইনভার্টার আর একটা হচ্ছে নন ইনভার্টার। নন ইনভার্টারটা হচ্ছে বিদ্যুৎ বিল একটু বেশি আসবে, আর ইনভার্টার থাকলে বিদ্যুৎ বিলটা কম আসবে। বিদ্যুৎ বিল সাশ্রয়ী যেটা আমরা বলি, সেটা হচ্ছে ইনভার্টার। আচ্ছা, ওকে, ইনভার্টারটার মধ্যে পাবেন আপনি মার্বেল কালারের লুক, আর ইনভার্টার ছাড়া যেটা সেটা হবে হোয়াইট টার্বোকুল, সাদা কালারের বডি। তিনটা সাইজই সাদা কালারের মধ্যে হবে। আর পাশাপাশি আমরা একটা কম্প্রেসারও ডিসপ্লে রেখেছি, মিয়াকোর কম্প্রেসারটা আমরা দেখাচ্ছি। এটা আমরা 1 টনেরটা ডিসপ্লে রেখেছি, এর থেকে বড় 1.5 টন বা 2 টনেরও আপনার আছে। আচ্ছা, ওকে,
তো মিয়াকোর এসিগুলোতে যে স্পেশালিটিগুলো পাচ্ছেন, এখানে কি কি পাচ্ছেন আমাদের এখানে বলা আছে। আপনি ফার্স্ট ওয়ান যেটা ব্যবহার করা হয়েছে মিয়াকোর এসির মধ্যে যে গ্যাসটা ব্যবহার করা হয়, এটা ব্যবহার করা হচ্ছে ইকো গ্যাস R410 এখানে ব্যবহার করা আছে। আর 100% লাভ ইন্দোনেশিয়ান কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। টোটাল কোয়ালিটিটা ব্যবহার করা হচ্ছে ইন্দোনেশিয়ার। এরপরে পাচ্ছেন টার্বোকুল মানে হচ্ছে খুব দ্রুততার সাথে যেটা কুল করে খুব কম সময়ের মধ্যে। আমরা দেখি আমাদের যে ব্লেন্ডার গুলা থাকে বা আমাদের কিছু কিছু এগ বিটার থাকে বা মোটর জাতীয় যে জিনিসগুলা, পাখা টাইপের যে জিনিসগুলা, এখানে কিন্তু টার্বো বলতে একটা স্পিড দেওয়া থাকে। টার্বো মানে হচ্ছে হাই স্পিডে কাজ করা। আর যখন আপনি টার্বো কুলে থাকে আমার প্রোডাক্টের মধ্যে, তখন এটা খুব দ্রুততার সাথেই আপনার ঠান্ডা করবে। যেমন টার্বো কুল ছাড়া যেটা হয়, মিয়াকোরও হয়, টার্বো কুল ছাড়া যেটা হয় সেটা যদি রুমের স্পেসটা ঠান্ডা করতে সময় লাগে আপনার 45 মিনিট, যেটা টার্বো কুল আছে সেটা আরও কম সময় লাগবে। এই আর অনেকে আছেন যে ভাই একটা হেল্পনেস, এটা কথাটা যে আপনার সহযোগিতার জন্য যে 1 টন কত স্পেসের জন্য নেবেন, বা 1.5 টন কত স্পেসের জন্য নেবেন, বা 2 টন কত স্পেসের জন্য নেবেন। এটা আমাদের বক্সের গায়ে, প্রোডাক্টের বক্সের গায়ে ডিটেলসগুলো লেখা থাকে। যেমন 1 টনের স্পেস এরিয়া হচ্ছে 1200 BTU, যেটা আমরা বলি হচ্ছে 12 ফিট রুমের জন্য। যদি আপনার রুমটা 12 ফিটের হয় তাহলে 1 টন এরিয়াজ। আর 18 ফিট যদি রুম হয় তাহলে হচ্ছে 1.5 টন। আর 2 টনটা হচ্ছে 24 ফিট মানে কিন্তু বিশাল বড় রুম, যেটা মোটামুটি আপনি বলতে পারেন যে 600 স্কয়ার ফিটের কাছাকাছি। এরকম টাইপের রুম যদি হয় সেক্ষেত্রে আপনি 2 টন ঠিক আছে। আর এর থেকে কম স্পেস এগুলার জন্য আপনার এইগুলা যেটা হয় এগুলা। আর এরপরে যেটা আমি বলবো যে 100% লাভ ইন্দোনেশিয়ান কোয়ালিটি গেল, টার্বো কুলে স্পিড গেল, হেলথ ইওনাইজার বলতে অনেক সময় দেখা গেছে আমরা অনেকের আছে আপনার অ্যালার্জির প্রবলেম থাকে, বা আপনার এসিতে থাকলে নিঃশ্বাস নিতে কষ্ট হয় থাকে, এক একজনের এক এক রকম প্রবলেম হতে পারে। সবাই সবকিছু যে সহ্য করতে পারবে তা কিন্তু না, এটা অন্য সেন্স নেওয়ার কিছু নেই। তো হেলথ ইওনাইজার বলতে যেমনই হোক আপনার এটা স্বাস্থ্যের ওরকম কোনো ক্ষতি করবে না। আপনার এই যে খারাপ লাগার বিষয়টা, যেমন মিয়াকোর আপনার রুম হিটারের মধ্যে আমরা যেটা পাই, নর্মালি অন্যান্য কোম্পানির রুম হিটারের মধ্যে যেটা হয় কয়েল হিট করার কারণে যেটা হয় যে আপনি গন্ধ, আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এরকম টাইপেরই একটা জিনিস মিয়াকোর রুম হিটারে আপনার যখন চলবে তখন আপনার এরকম কোনো কষ্ট হয় না। যারা মিয়াকোর রুম হিটারও ইউজ করেন তারা এই ব্যাপারটা অবগত আছেন। ঠিক একইভাবে এসির মধ্যে যদি আমরা বলি হেলথ ইওনাইজার মানে হচ্ছে যে স্বাস্থ্যের কোনো ক্ষতি বা স্বাস্থ্যের কোনো আপনার যেটা বলি খারাপ সাইড এফেক্ট যেটা বলা হয়, এরকম কিছু হবে না। টার্বোকুল তো বললামই, যেটা দ্রুততার সাথে আপনাকে কভারেজ এরিয়া করবে। কম্প্রেসারের ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আসবে। যে কম্প্রেসারটা রয়েছে এখানে, এই কম্প্রেসারটা আউটডোরের 5 বছর হচ্ছে গ্যারান্টি পাবেন। 5 বছরের মধ্যে যদি আপনার কম্প্রেসারের কোনো প্রবলেম করে তাহলে সেটা আমরা চেঞ্জ করে দিব কম্প্রেসারটা। কম্প্রেসারের গ্যারান্টি পাবেন 5 বছরের। এরপর হচ্ছে এনার্জি সেভিং, যেটা আপনার ইনভার্টার ছাড়া সেটাও এনার্জি সেভিং করা আছে। কারণ নরমালি একটা এসি কিন্তু অনেক ওয়াটের হয়, 3500-4000 ওয়াট পর্যন্ত হয়। তো এগুলো যদি আপনি নরমালি বিদ্যুৎ সেভের বিষয়গুলো, এনার্জি সেভিং বিষয়গুলো যদি আপনার মাথায় না রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল আপনার 12-13 হাজার টাকা চলে আসতে পারে। এই জন্য প্রত্যেকটা ব্র্যান্ড, এটা শুধু মিয়াকো করে না, এটা ম্যাক্সিমাম ব্র্যান্ডই করে যে আপনার হচ্ছে এনার্জি সেভিং এর বিষয়টা। এনার্জি সেভিং ম্যাক্সিমাম ব্র্যান্ডেরই হয়। এরপরে হচ্ছে 4D এয়ার ফ্লো। 4D এয়ার ফ্লো মানে হচ্ছে 4টা সাইড থেকেই বাতাসটাকে সে ছড়ায়। এটা হচ্ছে মিয়াকোর এসির আর একটা রুমের কোনায় কোনায় বাতাসটা যাবে। আর আপনার সুইং তো রয়েছেই, ডানে বামে বাতাসটা মুভিং এর জন্য, উপরে নিচে মুভিং এর জন্য, যেটা হচ্ছে 4D ফ্লো, যেটা যে 4 দিকে যাচ্ছে, উপর নিচ ডান বাম 4টা এয়ার ফ্লো দেওয়া আছে। এটা হচ্ছে কোয়ালিটি হিসেবে বললাম। আর যে ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়গুলো আমি আপনাকে বললাম, এটা যে আমার শুধু এই স্টিকারের ওয়ারেন্টি তা না, এটা তো একটা স্টিকার আমি উঠিয়ে ফেললাম, তার মানে ওইটার বেলুন নাও থাকতে পারে। আর সেজন্য যেটা আপনি করতে পারেন, আমাদের যেটা হবে যে অফিসিয়াল ওয়ারেন্টির বিষয়টা, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আপনি পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে কিন্তু আপনার লেখা আছে 5 ইয়ার্স যে ওয়ারেন্টির বিষয়টা থাকবে সেটা ক্লিয়ার করা আছে, আর 10 ইয়ার্স এর সার্ভিসের ওয়ারেন্টি সেটাও ক্লিয়ার করা আছে। তবে এখানে আমি আরেকটা বিষয় ভেঙে বলি, আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোর সার্ভিসিং কিন্তু প্রয়োজন হয় পরিষ্কার।
যেমন এসি আমরা নর্মালি যখন গরম শেষ হয়ে যায়, শীত নর্মালি এখন 3 মাসই পড়ে, বেশি পড়েও না, ঠিক এই 3 মাস আমরা এটা ব্যবহার করি না। হয়তো আমরা অনেকে আছে এটাকে কভার করে ঢেকে রাখি, আবার অনেকে আছে ঢেকে রাখি না। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার ধুলোবালি পড়ে এসির যে টার্বো মোটরটা থাকে এটা একটু জ্যাম হয়ে যায়, সেটাই জ্যাম হয়ে একটু শব্দ করতে পারে পরবর্তী বছরে। এই জন্য আপনাকে যেটা করতে হবে, যদি ঢেকে না রাখেন, আপনারা যখন গরম শুরু হবে, যেমন এখন গরম শুরু হচ্ছে, এখন সকল ভাই কিন্তু সকল এসি চালু করবেন, আপনি একটু সার্ভিসিং করে চালু করবেন। যদি কভার না করে থাকেন, ঠিক এখানে বুঝতে হবে যে কভার না করা থাকলে, আর আপনি ঢেকে রেখে থাকেন আপনার জিনিস, তাহলে তো সমস্যা নেই। বাট যদি ঢাকা না থাকে তাহলে আপনাকে এটা পরিষ্কার করতে হবে, ক্লিন করে নেওয়াটা উচিত। যে ঢাকা না থাকে যে আপনি পরিষ্কার করা লাগবে আপনাকে। আর এই যে সার্ভিসিংটা প্রয়োজন, এটা কিন্তু ফ্রি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আমি আপনাকে ওয়ারেন্টি দিয়েছি আমার প্রোডাক্টের, এখন আমার প্রোডাক্টের প্রবলেম হলে আমি আপনাকে ওয়ারেন্টি সাপোর্ট দিব। বাট আপনার প্রোডাক্ট ভালো, আমি আপনার এটা পরিষ্কার করতে যদি আমাদেরকে দিয়ে করাতে হয়, এটার পরিষ্কারের খরচ আলাদা। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা অনেক ভাইয়েরা হয়তো বলেন যে ভাই এটা ওয়ারেন্টি ইস্যু, না এটা ওয়ারেন্টি ইস্যু না, সেটাই। কারণ আপনার প্রোডাক্ট ওকে, আপনার এটা পরিষ্কার, আমি আপনাকে পরিষ্কারের কোনো ওয়ারেন্টি দিব না। আমি ইউজ করতেছি হয়তো আমার বাসায়, আমি নিজে চাইলেও পরিষ্কার করতে পারি। ব্যাপারটা আমি জামা পরছি, আমি ময়লা করছি, আমি ধুবো। দোকানদার তো আমাকে কেনার সময় বলছে ভাই 6 মাস বছর ব্যবহার করতে পারবেন। আমি যে অপরিষ্কার করে প্রতিদিনই পড়তে থাকি, জিনিসটা তেনা হয়ে যাবে, ছিঁড়ে যাবে, এটা আমি দোকানদারের দোষ দিয়ে লাভ নেই, সেটাই বিষয়টা এরকম। ওকে, আর একটা জিনিস আমরা ক্লিয়ার করি, যেহেতু এটা বড় আইটেম, ছোট আইটেম হলে হয়তো মাথায় নিতাম না, বড় আইটেম, আপনাদেরকে বড় আইটেমের বিষয়ে যখন কেনাকাটা করেন তখন কিন্তু বিশ্বস্ত জায়গার একটা প্রয়োজনীয়তা থাকে। কারণ আপনি 10 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, সেটার জন্য আপনি যে কোনো জায়গা বেছে নিতে পারেন। বাট 100 টাকা দিয়ে যখন একটা জিনিস কিনবেন, আপনি আরেকটু বিশ্বস্ততার জায়গাটা খুঁজবেন, যে আমি যদি 100 টাকার একটা পণ্য কিনবো, 1000 টাকার একটা পণ্য কিনবো, 5000 টাকার একটা পণ্য কিনবো, এভাবে যখন আপনার একটু বাড়তি প্রাইসে যখন আপনি একটা প্রোডাক্ট কিনবেন বা পণ্য কিনবেন, আপনাকে বিশ্বস্ততার জায়গা, আস্থার জায়গা দেখে নিতে হবে। একইভাবে এবার জন্য আপনাকে শোরুম দেখে নিতে হবে। আমি এখানে এই ভিজিটিং কার্ডগুলো, ওয়ারেন্টি কার্ডের ইস্যুগুলো দেখানোর আরো একটা মানে আছে। কিছু প্রতারক চক্র কিন্তু কাজ করে, আমাদের ভিডিওগুলোকে এডিট করে, ওরা ওদের নাম্বারগুলো স্ক্রিনে বসিয়ে ধোকা দেয়। এই জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে হবে। এই ধোকাটা তারাই খায় যারা পুরো ভিডিও দেখে না, আমরা এগুলো রিয়েলাইজ করে দেখেছি। আপনারা পুরো ভিডিওটা দেখেন না, আপনি হুট করে একটা ভিডিও দেখলেন, নাম্বারটা উঠে আপনি ফোন করে টাকা পাঠিয়ে দিলেন, এখন পরে দোষ দিলেন ভাই আমি তো ওই যে আপনার দোকানের। আপনি পুরো ভিডিওটা এই জন্য আপনাকে দেখতে হবে, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আমরা আমাদের ডিটেলস গুলো বলি, যে আমার দোকানের শোরুমটা কোথায়। যেমন আপনি ভিডিওর শুরুতে আমার সাইনবোর্ড দেখিয়েছেন, আপনি শোরুমটা দেখিয়েছেন, বিশ্বস্ততার জায়গাটা, আপনি এখানে আস্থার জায়গাটা কমপ্লিটলি আপনি ওকে করেছেন, স্বাভাবিক। এই জিনিসগুলো যখন এই পুরো ভিডিওটা যদি একজন কাস্টমার, একজন মানুষ যদি দেখে, ওনার কিন্তু সম্পূর্ণ ভুল ভেঙে যাবে, উনি কেনার আগ্রহটা বাড়বে, না কিনুক, বাট ওনার আস্থার জায়গাটা ওনার কমপ্লিট তৈরি হবে। হয়তো আমার থেকে এসি না কিনবে, আমার একটা মাইক্রোওভেন সে কিনতে পারে, একটা ইলেকট্রিক ওভেন, একটা আয়রন, একটা স্যান্ডউইচ মেকার, একটা কফি, যে কোনো কিছু উনি কিনতে পারেন, আসবেন, কারণ বিশ্বস্ততার জায়গা আপনি পেয়েছেন। এই জন্য আপনারা একটা জিনিস ক্লিয়ার রাখবেন, অনলাইনে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। তো আমরা এবার আরেকটা জিনিস বলি, ঢাকার ভিতরে যদি আপনার এসি নিতে চান, তাহলে আমরা ঢাকার ভিতরে যে সার্ভিসগুলো দিব, প্রোডাক্ট ডেলিভারি আমাদের। হ্যাঁ, এবার একটা জিনিস আমি ভেঙে বলবো ঢাকার ভিতরের এরিয়ার ব্যাপারটা। যেমন নারায়ণগঞ্জটা ঢাকা, কিন্তু নারায়ণগঞ্জে আমি ফ্রি ডেলিভারি করব না, কারণ এটা সাইড আমার জন্য আলাদা, আমি যাত্রাবাড়ি পর্যন্ত দিব, বাসাবো পর্যন্ত আমরা করব, বাট এরপরে আপনাকে খরচ দিতে হবে আমাকে, ওর অতিরিক্ত খরচ আপনাকে বহন করতে হবে। একইভাবে সাভারে আমরা যাব না, সাভারে যেতে হলে আমাকে আলাদা খরচ দিতে হবে। একইভাবে আপনাকে উত্তরার পরে আপনাকে খরচ দিতে হবে, উত্তরা পর্যন্ত আমি দিব। এই জিনিসগুলো ভেঙে বলছি, এই জন্য অনেক ভাইয়েরা বলেন যে ভাই গাজীপুর তো ঢাকার ভিতরে, গাজীপুরে যান, এটা আমি যাব না। আমি এখনই বলে দিচ্ছি, গাজীপুরে আমার ফ্রি সার্ভিস হবে না, আমি যাব, আপনাকে খরচ দিতে হবে, খরচ দিয়ে নিতে হবে। আমরা চাই যে এখনই ক্লিয়ার করতে, আপনাকে ডেকে এনে ধোকা দেওয়ার চিন্তা আমার নেই, এখনই আমার ভিডিও দেখে ক্লিয়ার করে নেন। এবার আমরা আসি ঢাকার ভিতরে প্রোডাক্ট ডেলিভারি ফ্রি পাবেন, এটার ফিটিংসটা ফ্রি পাবেন। আর এসি ফিটিং এর জন্য যেটা হয়, বাহিরে এই যে কম্প্রেসারটা ঝুলানোর জন্য একটা ক্লামের দরকার হয়, যারা এসি লাগিয়েছেন আগে পরে, বা আপনার পাশের আত্মীয় স্বজন প্রতিবেশী লাগিয়েছেন, তারা দেখেছেন যে একটা আপনার স্ট্যান্ডের উপরে এটা ঝুলে, আর তখন ওই স্ট্যান্ডটা সহকারে আমরা দিব। স্ট্যান্ড আমাদের, প্রোডাক্ট ডেলিভারি আমাদের, ফিটিংস আমাদের।
আর এই যে পাইপ, এটা দুইটা পাইপ আমরা দিব 10 ফিট করে দুইটা, 10 ফিট করে দুইটা পাইপ আমাদের। অনেক সময় যদি দূরত্ব বেশি হয় সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত পাইপ লাগলে আপনার, আর অতিরিক্ত পাইপ লাগলে কিন্তু মেশিনে আবার অতিরিক্ত গ্যাসও দিতে হয়, কারণ দূরত্ব বেশি হলে সে গ্যাসের খরচটাও আপনার। যদি অতিরিক্ত লেগে যায়, দূরত্বটা বেশি হয়, এটা সবার লাগে না, হয়তো 100-এর মধ্যে 2 জন লাগবে, 3 জন লাগবে এরকম। ওকে। আর ঢাকার বাইরে হলে কুরিয়ারটা ফ্রি পাবেন, প্রোডাক্টের কুরিয়ার খরচ আমাদের, ফিটিং এর জন্য ক্লাম থেকে শুরু করে অ্যাকসেসরিজ আমরা পাঠিয়ে দেব, যা আছে সব দিয়ে দেব, আপনারা ফিটিং করে নেবেন ঢাকার বাইরে। ঢাকার বাইরে আমরা ফিটিংটা দিব না, যদি ফিটিং করতে হয় আমার লোকের ফিটিং চার্জ এবং আসা যাওয়ার ভাড়া দিতে হবে। আচ্ছা, ওকে। এবার আমরা প্রাইস রেঞ্জগুলো আসি। আমাদের 2024 এর নতুন যে প্রাইসটা এসেছে, রেগুলার এমআরপি ইনভার্টারের প্রাইসটা বলি। ইনভার্টার 2 টন যেটা আমাদের রেগুলার এমআরপি হচ্ছে 95,000 টাকা। আচ্ছা, রেগুলার এমআরপি 95,000 টাকা, যেটা আমরা ডিসকাউন্ট দিয়ে করব হচ্ছে 82,000 টাকা থাকবে। অনলি 82,000 টাকায় 2 টন ইনভার্টার। ওকে। একইভাবে 1.5 টন ইনভার্টার রেগুলার এমআরপি 85,000 টাকা। আচ্ছা, যেটা আমরা ডিসকাউন্ট দিয়ে করব 72,000 টাকা। বাহ, মানে 13,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এরপরে আসি হচ্ছে 1 টন ইনভার্টার। ওকে, ওটা 70,000 টাকা এমআরপি প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 53,000 টাকা। আচ্ছা আচ্ছা, 53,000। এখন এখানে অনেক সময় কিন্তু এক একটা প্রোডাক্টের এক এক রকম ডিসকাউন্ট এখানে পাচ্ছেন আপনি। যেমন 1 টনে 17,000 টাকা ডিসকাউন্ট করা হচ্ছে। এই ডিসকাউন্টটা আসলে এরকম যে কোম্পানি যেটা চিন্তা করে যে কোন প্রোডাক্টটা বেশি সেল হবে এবং এভারেজ বেশি কাস্টমারের প্রয়োজন, 1 টনটাই কিন্তু আপনার 80% সেল হয় 1 টন। ওকে। আর 15% 1.5 টন আর 5% 2 টন, কারণ সবাই এত বড় রুমে লাগায় না। যারা বড় রুমে লাগায় তারা অনেক সময় সেন্ট্রাল এসি লাগায়, বড়গুলা। হ্যাঁ, ওরা এত ঝামেলা ছোট এসে যায় না। ওকে, তো এজন্যই ছোট মেশিনে বেশি ডিসকাউন্ট দেওয়া হয় যাতে সকল কাস্টমার কিনতে পারেন। ওকে। এবার আসে আমরা নন ইনভার্টার। নন ইনভার্টার 2 টন আমাদের রেগুলার এমআরপি 72,000 টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইস 62,000 টাকায়। আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকায়। এরপরে পাচ্ছেন 1.5 টন 65,000 টাকা এমআরপি প্রাইস, আর ডিসকাউন্ট প্রাইস 53,000 টাকা। আচ্ছা, এখানে পাচ্ছেন 12,000 টাকা ডিসকাউন্ট। একইভাবে 55,000 টাকা 1 টন রেগুলার এমআরপি, ডিসকাউন্ট প্রাইস 44,000 টাকা। অনলি 44,000 টাকায় পাচ্ছেন 2 টন। হ্যাঁ, এবার অনেক ভাইয়েরা বলবেন যে ভাই আপনার হয়তো প্রাইস একটু বেশি আছে, কিন্তু আপনাকে সুযোগ সুবিধাগুলো মাথায় রাখতে হবে যে আমরা দিচ্ছি প্রোডাক্ট ডেলিভারি ফ্রি, ফিটিংস ফ্রি, ফিটিংসের অ্যাক্সেসরিজগুলো ফ্রি। যদি কোনো কাস্টমার ফিটিংস এবং অ্যাক্সেসরিজ ছাড়া নেন, এখান থেকে আরও 4,000 টাকা কমে যাবে। কারণ একটা এসি ফিটিংয়ের মিস্ত্রি যারা ফিটিং করেন বা ফিটিং করিয়েছেন আগে পরে জানেন, একটা এসি ফিটিং 3500 টাকা নেয়। আচ্ছা আচ্ছা, 3500 টাকা একটা এসি ফিটিং করতে নেয়, কারণ বাইরে ঝুলতে হয়, খুব সহজ না বিষয়টা। মানে রিস্ক নিয়ে করতে হয়, 3500 টাকার নিচে কোনো ফিটিং নেয় না। আর যে ক্লামটা আছে সেটা 1500 টাকা, 5,000 টাকা। বাট আমরা নিচ্ছি 4,000 টাকা এক্সট্রা, যে যোগ দিয়ে প্রাইসগুলো বলি এটা হচ্ছে ফিটিং সহকারে। আচ্ছা, কারণ আমরা ফিটিংটা ঝামেলা এই জন্যই নেই যে একটা কাস্টমারকে আমি আপনাকে প্রোডাক্ট বিক্রি করলাম, করার পর আপনাকে বললাম ফিটিংয়ের মিস্ত্রি খরচ এত, এটা এত, সেটা এত, এত ঝামেলা করলেই না, একবারে প্যাকেজটা ক্লিয়ার করে রাখলাম। আচ্ছা আচ্ছা, যাতে আপনার জন্য সহজ হয়, সুবিধা হয়। আমি প্রোডাক্ট বিক্রি করার পরে বললাম যে ভাই আপনাকে কলম বিক্রি করলাম, পরে বললাম যে আপনি ঢাকনা কিনতে হবে, হ্যাঁ ঢাকনা নেন। ভাই কলমটা প্যাকেট করে ব্যাগ কিনবেন না, ব্যাগ কেনেন, ওই ব্যাগটাকে আবার একটা জায়গায় রাখবেন, টেবিল কিনবেন না, এই ঝামেলাটা দরকার নেই। আমি আপনাকে যেটা বলবো কমপ্লিটলি এই প্যাকেজটা নিয়ে যান, ফুল প্যাকেজটা আপনি দিয়ে দিচ্ছেন, ফুল ঝামেলাটাই আমার। ওকে, আপনি কিনে পেমেন্ট করে অ্যাড্রেস দিয়ে যাবেন, আপনার বাসায় এটা আমি পৌঁছে দিব, তবে এসির লাইন থাকতে হবে। আচ্ছা আচ্ছা, এসির লাইনই নাই তাহলে তো আমার কিছু করার নেই, সেটাই, এসির লাইন থাকতে হবে। ওকে, তো চমৎকার। আজকে আমরা মিয়াকো ব্র্যান্ডের এসিগুলো দেখে দিলাম, যারা নিতে চান একদম ঝটপট নিয়ে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সরাসরি চলে আসবেন বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 6 এর ডি ব্লক। ওকে ওকে ভাই, আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।